সম্পূর্ণ কাশিদাসী মহাভারত আদি পর্ব গণেশ বন্দনা। বিঘ্ন বিনাশন গৌরীর নন্দন বন্দিদেব গণরাজে, ব্রত যজ্ঞ হোমে সবার প্রথমে, ধাতা যারে আগে পূজে, খর্ব স্থূল অঙ্গ বদন মাতঙ্গ, সুন্দর লম্ব উদর, চন্দনে চর্চিত সৌরভে উন্মত, ব্যালল গণ্ড ভ্রমর, হৃদি বিভূষিত বৈরীর শোণিত, পরিধান দীপি ছাল, ভুজ করি কর সরুরুহ কর, পাশাঙ্কুশ জপমালা, আসন ইন্দুর ভূষণ সিন্দুর, আজানুলম্বিত নাসা, প্রচণ্ড মণ্ডল মুকুট কুণ্ডল, তিলক তিমির নাসা, নানা পরিচ্ছদ কঙ্কন অঙ্গদ, নূপুর কিঙ্কিণী বাজে, জ্যোতি জিতেন্দ্রিয় যোগী জনপ্রিয়, যোগীন্দ্র যোগীর মাঝে, যাহার চরণ করিয়া সেবন রচিত বিবিধ গাথা। বাল্মীকি বশিষ্ঠ ব্যাস কবি শ্রেষ্ঠ, খ্যাতিতে হইল খ্যাতা, জয় বিঘ্নেশ্বর মোর বিঘ্নহর, হরি নামামৃত পানে, তব পদাম্বুজ কৃষ্ণ দাসানুজ, সদা কাশী ধায় ধ্যানে। ব্যাসদেব বন্দনা। পরাশর পিতা যার সুখদেব সুত, বেদের বিভাগ কর্তা বলি যিনি খ্যাত, বদ্রিক আশ্রমে যার নিয়ত বসতি, কৃষ্ণবর্ণে বিভূষিত যাহার মূরতি, দ্বীপের উপরি হইল জনম যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। বশিষ্ঠ প্রপৌত্র শক্তি পৌত্র যারে গণি, পরাপর পুত্র সুখ পিতা হন যিনি, কিছু মাত্র কোনো পাপ না আছে যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। চারিমুখ নাহি যার তবু ভূমণ্ডলে, যাহারে স্বয়ং ব্রহ্মা সকলেই বলে, চারিবাহু নাহি যার তবু ত্রিভুবনে, যাহারে স্বয়ং বিষ্ণু বলি সবে গণে, যার ভালে চন্দ্র নাই তবু এই ভবে, যারে মহেশ্বর বলি সকলেই ভাবে, যিনি এক কিন্তু যাহে তিনের মিলন, ধন্য ধন্য সেই ব্যাসদেব তপোধন। বন্দি মহামুনি ব্যাস মুনির তিলক, সুত সুখ পরাশর যাহার জনক, বেদ ও শাস্ত্র পরিনিষ্ঠ শুদ্ধ বুদ্ধি ধীর, নীলপদ্ম আভা যিনি কোমল শরীর, কনক পিঙ্গল জটাভার যার শিরে, প্রকাণ্ড শরীর পরিধান ব্যাঘ্র চিরে, নয়ন কমলদীপ্ত যুগল মিহির, পদযুগে নত সুর মুনি ইন্দ্রশির, ভাগবত ভারত আদি যতেক পুরাণ, যাহার কমল মুখে সবার নির্মাণ, লীলায় বিবিধ বেদ কইল চারিখান, ঋক সাম যজু আর অথর্ব বিধান, কৈবর্তী জননী যার দ্বীপ মধ্যে জন্ম, বাল্যকাল হইতে যার অচরণ ব্রহ্ম, নমস্কার করি তার চরণ পঙ্কজে, পরম আনন্দে কাশীরাম দাস ভজে। গ্রন্থ সূচনা। বেদ রামায়ণে আর আছয়ে ভারতে, ইত্যাদি যতেক শাস্ত্র আছে ত্রিজগতে, এ সকল বিচারিয়া কহি পুনঃ পুনঃ, আদি অন্ত মধ্যে সব হরি গুণগান, সর্বশাস্ত্র বিচারিয়া কহি পুনর্বার, শ্রী মহাভারত গ্রন্থ সর্বশাস্ত্র সার। সর্বশাস্ত্র বীজ হরি নাম দ্বি অক্ষর, আদি অন্ত নাহি যার বেদে অগোচর, প্রণমহ পুস্তক ভারত নাম ধর, যাহার শ্রবণেতে নিষ্পাপ হয় নর। পরাশর সুত মুখে হইল সম্ভব, অমল কমল দিব্য ত্রৈলোক্য বল্লভ, ব্রহ্মা আদি দেবতার শ্রবণ বাঞ্ছিত, বিবিধ পুরাণে গ্রন্থ ভারত সঙ্গীত, গীতি অর্থ কইল তাহে সুগন্ধি নির্মাণ,
চিত্র বিচিত্র কথা ভারত আখ্যান। হরিতে সদ্ভক্তি যেই প্রচণ্ড তপনে, ভারত পঙ্কজ ফুটে যার দর্শনে। সজ্জন সুবুদ্ধি লোক হইয়া শটপদী, ভারত পঙ্কজ মধু পিয়ে নিরবধি। বিপুল বৈভব ধর্ম জ্ঞানের প্রকাশ, কলির কলুষ যত হয় তো বিনাশ। ৬০ লক্ষ গ্রন্থ ব্যাস ভারত রচিল, ৩০ লক্ষ শ্লোক তার দেবলোকে নিল। সুরলোকে পড়েন নারদ তপোধন, ইন্দ্র আদি দেবগণ করেন শ্রবণ। ১৫ লক্ষ শ্লোক পিতৃগণ শুনে, অসিত দেবল তথা করেন পঠনে। সুখদেব মুখে শুনে গন্ধর্ব যক্ষ রক্ষ, মহাভারতের শ্লোক ১৪ লক্ষ। ১ লক্ষ শ্লোক প্রচারিল মর্তপুরে, সংসার নরক হইতে উদ্ধারিতে নরে। বৈশম্পায়ন কহেন জন্মে জয় শুনে, পরম পবিত্র কথা ব্যাসের রচনে। চারিবেদ শতশাস্ত্র এক ভিতে কইল, ভারত সংহিতা মুনি তুলেতে তুলিল। ভারেতে অধিক তেই হইল ভারত, বিবিধ পুরাণ গ্রন্থ যাহার সম্মত। সুরাসুর নাগ নর এ তিন ভুবনে, সংসারের মধ্যে যত হইল পুণ্যজনে। সবার চরিত্র এই ভারত ভিতর, যাহার শ্রবণে পাপহীন হয় নর। সর্বশাস্ত্র মধ্যে যার প্রধান গণন, দেবগণ মধ্যে যথা দেবনারায়ণ। নদ নদী যেন প্রবেশে সাগর, সকল পুরাণ কথা ভারত ভিতর। অনেক কঠোর তপে ব্যাস মহামুনি, রচিলা বিচিত্র গ্রন্থ ভারত কাহিনী। শ্লোক ছন্দে সংস্কৃত বিরচিলা ব্যাসে, গীতি ছন্দে কহি তাহা শুনো অনায়াসে।